সুপ্রিয় দর্শকগণ, আমরা অনেকেই আছি যারা ইউটিউব বা ফেসবুক বিভিন্ন আদার্স প্ল্যাটফর্মের জন্য আমরা সোশ্যাল মিডিয়া থেকে যেসব ভিডিওগুলো ছাড়ার জন্য এডিট করে থাকি ক্যাপকাট বা অ্যানাদার অ্যাপের সাহায্যে। তো ক্যাপকাট থেকে যারা এডিট করেন তারা অনেকেই হয়তো জানেন না যে ক্যাপকাটের যে আমরা সাউন্ড টেম্পেল বা এফেক্টগুলো ইউজ করে থাকি সেগুলো কি আদৌ কি উইদাউট কপিরাইট বা কপিরাইট ছাড়া কি সেগুলো ইউজ করলে আমাদের ভিডিও কি কপিরাইট পড়তে পারে বা আমাদের চ্যানেলটা কি পরবর্তীতে গিয়ে মনিটাইজেশন হবে? তো সে বিষয়ে অনেকেই জানে না। না জেনে আমরা ভিডিও এডিট করে ছেড়ে দিই, সাউন্ড এফেক্ট নিয়ে ছেড়ে দিই। তো চলো সেই বিষয়ে আজকে আমি বলতে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে বলবো। কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যায়। ফ্রেন্ড, সবার প্রথমে আমি চলে যাবো আমার মোবাইলের হোম বারে। দেখতে পাচ্ছেন এক ভাইয়ের কমেন্টের আমি স্ক্রিনশট করে রেখেছিলাম। দেখা যাচ্ছে, আচ্ছা ভাইয়া দয়া করে জানাবেন, ক্যাপকাট অ্যাপের মধ্যে অনেক মিউজিক ও টেমপ্লেট দেওয়া আছে। এখন যদি আমি ক্যাপকাটের এই সমস্ত মিউজিক বা টেমপ্লেট ব্যবহার করে ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করি, তাহলে কি কপিরাইট আসবে? তো এই বিষয়ে আমি আজকে বলবো কপিরাইট আসবে কিনা। তো সবার প্রথমে আপনাকে কি করতে হবে, কপিরাইট আসবে কিনা সে বিষয়ে আপনাকে জানতে হলে সবার প্রথমে চলে যেতে হবে ক্যাপকাট অ্যাপে। তো ক্যাপকাট অ্যাপে আমি চলে যাবো সবার প্রথমে। ক্যাপকাট অ্যাপে ক্লিক করে দিলাম। দেন এখানে একটা আমার ভিডিও প্রথম থেকে নেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও নিয়ে নিতে পারেন। দেন আমি একটা এখানে সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পরে আপনার কি করতে হবে দেখতে পাচ্ছেন, আমার সামনে চলে আসবে। এখানে ইন্টারনেট কানেকশন নেই, ইন্টারনেট কানেকশন থাকলে আপনার কি হবে, অনলাইনে যে সাউন্ডগুলো থাকবে বা শর্ট মিউজিকগুলো থাকে সেগুলো শো করে। আমার ইন্টারনেট কানেকশন নেই, এই জন্য নেই। এই জন্য ডিভাইস থেকে নেবো। আমার ডিভাইসে আছে, ডিভাইসে চলে গেলাম। ফর্ম আমার যে ডিভাইস বা মিউজিক গ্যালারিতে যেগুলো আছে সেইগুলো সাউন্ডগুলো বা গানগুলো সংগুলো শো করবে। তো আমার একটা সং নিয়ে নিলাম, এই সংটা আমি নিয়ে নিলাম। দেখছেন সং অ্যাড হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সং অ্যাড হয়ে গেছে। এবার এটা আমি ছাড়ে হ্যালো ছেড়ে ফ্রেন্ডস, দেখে আজকে আমি বলবো 5 টাকার মধ্যে আপনি হাওড়ায় কিভাবে দেখতে যাবেন। পাচ্ছেন তো ব্যাকগ্রাউন্ড প্রথমে আমি মিউজিক বসিরহাট থেকে শুরু পাঁচ হয়ে গেছে। টাকার আমি একটা নেটটা। যে মিনি ব্লগ ট্রাভেলিং মিনি ব্লগ শুট করেছিলাম, সেই মিনি ব্লগে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুরু হয়ে গেছে। তখন এটা কপিরাইট কিনা কিভাবে চেক করবেন? তো কপিরাইট না কিনা এর জন্য চেক করার জন্য আমাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন, এই যে নিচে লেখা আছে সাউন্ড, তারপর লেখা আছে কপিরাইট চেক। দেখতে পাচ্ছেন, আপনি কি করতে হবে এর উপরে একটা হালকা করে ক্লিক করে দেবেন। দেন রানিং কপিরাইট চেকিং, এই যে আপনার কপিরাইট চেকিং শুরু হয়ে গিয়েছে। আপনার যদি এবার সাউন্ডটা যদি কপিরাইট হয়ে থাকে সেক্ষেত্রে কি হবে, আপনার এখানে কপিরাইট লেখা শো হবে। আর যদি না কপিরাইট হয় সেগুলো কপিরাইট লেখা শো হবে না। তো আপনারা চাইলে এইভাবে ক্যাপকাট থেকে আপনাদের সাউন্ডটা বা টেম্পলেটটা ইউজ করছেন সেটা কপি ভিডিওতে ছাড়ার আগে কপিরাইট চেক করে নিতে পারেন। নিয়ে তারপর আপনার ইউটিউব বা ফেসবুক বা অ্যানাদার সোশ্যাল মিডিয়া যেখানে ছাড়ছেন সেখানে তারপরে আপলোড দিতে পারলে সেক্ষেত্রে আমার চ্যানেলের হেলথটা ভালো থাকবে এবং মনিটাইজেশন হতে কোনো রকম বাধা সৃষ্টি হবে না পরবর্তীতে। সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পলিসি থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তো আশা করছি আপনারা যদি এভাবে চেকিং করে তারপর ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলের হেলথের কোনো প্রবলেম হবে না বা মনিটাইজেশনের কোনো সমস্যা হবে না। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এরম ভিডিও এর আগে কেউ বানায়নি আশা করছি। তো ফ্রেন্ডস, আজকে ছিল এইটুকু ভিডিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।